মদন মামা আমাকে ফ্রিতে কিছু খেতে দিন না। না বাচ্চা, আমি তোমাকে ফ্রিতে কিছু খেতে দিতে পারবো না। কিছু খেতে হলে টাকা দিতে হবে। মদন মামা আমি আজকে 3 দিন ধরে কিছু খাইনি। না বাচ্চা, আমি তোমাকে ফ্রিতে কিছু খেতে দিতে পারবো না। কিছু খেতে হলে টাকা দিয়ে খেতে হবে। তবে তুমি একটা কাজ করো, তুমি তোমার সব প্রিয় বন্ধুকে বলো ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে। ও আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দাও। আরে ওয়াও, এটা কি হলো? তোমার কথা শুনে তো তোমার সব বন্ধুরা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে নিয়েছে। এই নাও, তুমি এই জুসটা খাও। বন্ধুরা অনেক মজা, মদন মামা ভালো।